बिस्मिल्लाहिर रहमानिर रहीम। सुप्रिय शिक्षार्थीरा ऑनलाइन क्लासे तुम्हारे स्वागत जानाच्छी। आमी अमीना अख्तर साथी लेक्चरर डिपार्टमेंट अफ मैथमेटिक्स श्रीपुर मुक्तिजोधा रहमत आली गवर्नमेंट कलेज श्रीपुर गाजीपुर। आज के ऑनर्स फर्स्ट ईयर क्लास नेब और आज के तुम्हारे देखाबो लिनियर अलजेब्रा सबजेक्टी। और लिनियर अलजेब्रार आज के टॉपिक्स होच्छे आइगेन मान एवं आइगेन वेक्टर। चैप्टर सेवेन एर आइगेन मान एवं आइगेन वेक्टर। एर आगे तुम्हारे ये आइगेन मान एवं आइगेन वेक्टर पर एक क्लास नहीं आज के एटार सेकेंड क्लास। एर आगे क्लास से तुम्हारे आइगेन मान एवं आइगेन वेक्टर कि से देखिए और आइगेन मानटा क्यों निर्णय करा जाए से देखिए। आज के तुम्हारे देखो आइगेन मान एवं आइगेन वेक्टर क्यों निर्णय करा जाए। देखो एक एग्जांपल तुम्हारे देखिए दीची। एखे एरक देव एग्जांपलटी जे टू वन टू थ्री मैट्रिक्सर आइगेन मान एवं संश्लिष्ट आइगेन वेक्टर निर्णय करो। देखो टू वन टू थ्री मैट्रिक्स आइगेन मान एवं कि संश्लिष्ट आइगेन वेक्टर निर्णय करो। तो आम्रा समाधाने जा एखाने कि एखाने देखो जे मैट्रिक्सटा देवा आछे सेई मैट्रिक्सटाके आम्रा धरे नेई ए मैट्रिक्स। देखो ए इक्वल टू कत देवा आछे एखाने टू वन टू आर होच्छे कत थ्री। एखन एखाने आइगेन प्रथमे जखन आइगेन मान निर्णय करी आम्रा कि लिखतम एर आगे क्लासे देखिएछिलाम तोमादेरके जे धरी ल्यामडा एकटा स्केलार। ल्यामडा कि एखाने स्केलार एबं आई एकटी आईटा कत क्रमेर मैट्रिक्स। देखो एखाने दुईटा सारी एवं कि दुईटा कलम ताहले टू इंटू टू क्रमेर एकक मैट्रिक्स। आई के बला हय कि एकक मैट्रिक्स। जदि तीनटा सारी तीनटा कलम होतो आमरा लिखतम थ्री इंटू थ्री क्रमेर एकक मैट्रिक्स। एखन जेहेतु दुईटा आछे तो आमरा एखाने कि लिखबो जे टू इंटू टू क्रमेर एकक मैट्रिक्स। तो एखन सुतरां ए एर स्वाभाविक मैट्रिक्स ए एर स्वाभाविक मैट्रिक्स ते सूत्र की छिलो स्वाभाविक मैट्रिक्स माने लैम्डा आई माइनस होच्छे कत छिलो ए। तो इक्वल टू लैम्डा तो लैम्डा आई आई माने कि दुई क्रमेर कि एकक मैट्रिक्स। एकक मैट्रिक्स आमरा जानी वन जिरो कत हय जिरो वन। और माइनस लिखो माइनस ए ए बोलते कत आछे दावा आमार टू वन टू और होच्छे कत एखाने थ्री। ताहले ल्यामडा माइनस ए करलाम। एखन देखो ल्यामडार साथे गुण कर दाओ। ल्यामडार साथे वन गुण कर ले कत आसलो ल्यामडा। ल्यामडार साथे जिरो गुण कर ले जिरो। ल्यामडार साथे आबार जदि आमरा कि ए जिरोटा गुण करी ताहलेओ जिरो। ल्यामडार साथे वनटा गुण कर ले कत आसलो एखाने ल्यामडा। माइनस एखाने जा आछे ता लेखो एखाने आछे टू वन आछे कत टू और होच्छे कत थ्री। तो एखन आमरा एटाके कि करते पारी वियोग करो। देखो एखाने एखाने आछे ल्यामडा लिखो ल्यामडा और एखाने प्रथम एलिमेंटटा कत आछे टू। ताहले ल्यामडा माइनस कत लिखबो आमरा टू। एखाने आछे कत जिरो माइनस एटा द्वितीय एलिमेंटटा कत आछे वन आछे लिखे दाओ एखाने वन। एरपर एखाने आछे कत जिरो माइनस एखाने कत आछे टू आछे लेखो टू। आबार एखाने कि आछे ल्यामडा माइनस एखाने कत थ्री। ताहले एखाने कत लिखबे ल्यामडा माइनस कत थ्री। तो आमरा एखन कि लिखते पारि जे इक्वल कत कत रइलो एखाने ल्यामडा माइनस टू एखाने होच्छे माइनस वन एखाने होच्छे माइनस टू एखाने होच्छे कत ल्यामडा माइनस कत थ्री।
এইটুকু মান পেলাম কি এ এর স্বাভাবিক ম্যাট্রিক্স। এখন আমরা কি লিখব, এ এর স্বাভাবিক বহুপদী। তাহলে লিখো যে সুতরাং এ এর স্বাভাবিক বহুপদী এ স্বাভাবিক বহুপদীটা কি ল্যামডা আই মাইনাস এ, তার কি এখানে নির্ণায়ক চিহ্ন দিবে। তো এখানে দেখো ইকুয়াল টু, আমরা যদি এটাকে নির্ণায়ক চিহ্ন দিই তাহলে এখানে ল্যামডা আই মাইনাস এর মান আমরা কত পেয়েছি, এই যে মানটা পেয়েছি এটা লিখো কত, ল্যামডা মাইনাস টু, তারপরে হচ্ছে কত মাইনাস ওয়ান, এখানে আসছে কত মাইনাস টু, আর এটা হচ্ছে ল্যামডা মাইনাস কত থ্রি, এটুকু পেলাম এ কি স্বাভাবিক বহুপদ। এখন নির্ণায়ক যেহেতু আছে আমরা কি করে দিব, এটাকে নির্ণায়ক উঠাতে গেলে আমরা আর গুণন করব, এই যে গুণন করব, কারণ এটার সাথে এটা গুণ মাইনাস সূত্রের মাইনাস, আবার এটার সাথে কি এটা গুণ, তাহলে এটার সাথে এটা গুণ করো কত আসলো এখানে, ল্যামডা মাইনাস টু ইনটু কত আসছে ল্যামডা মাইনাস থ্রি, তারপরে সূত্রের একটা মাইনাস এই মাইনাসে কি প্লাস, আবার প্লাসে মাইনাসে কত হয়ে যাবে মাইনাস, দুই একে কত আসে এখানে দুই, তার মানে পেলাম আমরা কত ল্যামডা মাইনাস টু, ল্যামডা মাইনাস থ্রি, আর মাইনাস কত টু। তো ইকুয়াল টু, এখন এটা দুইটাকে গুণ করে দাও, ল্যামডা ল্যামডা গুণ করলে কত আসলো ল্যামডা স্কোয়ার, ল্যামডার সাথে মাইনাস থ্রি গুণ করো তাহলে মাইনাস থ্রি ল্যামডা, মাইনাস টুর সাথে ল্যামডা গুণ করো মাইনাস টু ল্যামডা, মাইনাসে মাইনাসে কত প্লাস তিন দুগুণে ছয়, আর মাইনাস কত আসে এখানে টু আসে এখানে। তো ইকুয়াল টু ল্যামডা স্কোয়ার, থ্রি আর টু মিলে কত আসলো এখানে ফাইভ, আর হচ্ছে ল্যামডা, আর প্লাস সিক্স মাইনাস টু তার মানে কত আসলো এখানে প্লাস ফোর, আমরা কত পেলাম ল্যামডা স্কোয়ার মাইনাস ফাইভ ল্যামডা, আর হচ্ছে কত প্লাস ফোর, এটা পেলাম। এখন এটাকে কি করা যায় মিডল টার্ম, কারণ হচ্ছে আমার মান লাগবে কার, আমার মান লাগবে হচ্ছে ল্যামডার, তো ল্যামডার মানের জন্য আমরা এটাকে আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম করলে দেখো চার একে কত চার, আবার চার আর একে যোগ করলে কত হয়ে যায় এখানে পাঁচ হয়ে যায়, তো এটাকে করলে কি আসবে ল্যামডা স্কোয়ার মাইনাস কত লিখতে পারি ফোর ল্যামডা মাইনাস ল্যামডা প্লাস কত ফোর লেখা যায় না মিডল টার্ম করলে। এখন এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে একটা ল্যামডা কমন নিতে পারি, তাহলে এখানে থাকছে ল্যামডা মাইনাস এখানে কত থাকছে ফোর, আবার এই দুইটা থেকে কি কমন যায় কিছুই নেই, তার মানে মনে মনে কত ওয়ান কমন যায় এখানে মাইনাস ওয়ান কমন যাচ্ছে, তার মানে এখানে থাকে কত ল্যামডা মাইনাসে প্লাসে মাইনাস, আর এখানে কত থাকছে ফোর। তো এখানে ল্যামডার মান কি কি আসলো, একটা হচ্ছে ল্যামডা মাইনাস কত ওয়ান, আর এখানে হচ্ছে ল্যামডা মাইনাস কত আসছে এখানে ফোর। তো এখানে এই ম্যাট্রিক্সের আইগেন মানটা কত হবে, তাহলে ল্যামডার একটা মান হচ্ছে ওয়ান আর একটা মান হচ্ছে কত এখানে ফোর, তাহলে লিখে দাও সুতরাং এ ম্যাট্রিক্সের আইগেন মান, সুতরাং এ ম্যাট্রিক্সের আইগেন মান, তাহলে আইগেন মানটা আমরা কত পেলাম ল্যামডা ইকুয়াল টু ওয়ান, আর ল্যামডা ইকুয়াল টু কত ফোর, ল্যামডায় দুইটা মান পেয়েছে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে কি ফোর, এই দুইটাই হচ্ছে ল্যামডা এর আইগেন মান। তাহলে আইগেন মান শেষ হলো, এখন আমরা কী নির্ণয় করব এখান থেকে আইগেন ভ্যাক্টর। তো এখন লিখো, এখন এভাবে লিখো যে ধরি এ এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর, আইগেন ভেক্টর কত ভি ইকুয়াল টু ধরে নে কত এক্স এবং কত ওয়াই, তিনটা যদি কলাম সারি থাকতো তাহলে আমরা লিখতাম এক্স ওয়াই এবং কত জেড, যেহেতু এখানে দুইটা কলাম দুইটা সারি তাহলে ভির মানটা কত নিব এক্স এবং কি ওয়াই, এর মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর, ভেক্টরকে কি ভি দ্বারা এখানে প্রকাশ করবো, তো ভি ইকুয়াল টু কত লিখবো এক্স এবং কত এখানে ওয়াই, তাহলে সংজ্ঞা অনুসারে, কারণ আইগেন ভেক্টরের সংজ্ঞাটা কি সেটা এখন লিখি, সংজ্ঞা অনুসারে আমরা কি পাই, সূত্রটা হচ্ছে এরকম ছিল ল্যামডা আই মাইনাস কত এ ইন্টু হচ্ছে বি ভেক্টর ইকুয়াল টু কত জিরো ভেক্টর, তাহলে এই যে শূন্য, এটা শূন্যটা কি, শূন্য একটা কলাম ম্যাট্রিক্স, এই যে শূন্যটা এখানে লিখে দাও যে এখানে শূন্য, এই শূন্যটা কি, শূন্য
কলাম ম্যাট্রিক্স। শূন্যটা হচ্ছে শূন্য কলাম ম্যাট্রিক্স। তাহলে এখান থেকে দেখো, বা এখানে কি আছে, ল্যামডা মাইনাস কত এ, আর ল্যামডা মাইনাস এর মানটা আমরা কত পেয়েছি এটা লিখো। ল্যামডা মাইনাস ওয়ানের মান আগের পেয়েছিলাম, ল্যামডা মাইনাস কত টু, তারপরে হচ্ছে কত মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে কত। এখানে আগে দেখো, আগের পেজে আমরা একটা জিনিস স্কিপ করে গিয়েছিলাম যে এখানে এ স্বাভাবিক বহুপদীটা বের করেছিলাম ল্যামডা মাইনাস ওয়ান, ল্যামডা মাইনাস কত ফোর। আমি কিন্তু ম্যাট্রিক্সের আইগেন মানটা ল্যামডা ইকাল টু ওয়ান আর ল্যামডা ইকাল টু কত ফোর লিখে দিয়েছিলাম, কিন্তু এখানে এই এখানে এ এর কি স্বাভাবিক সমীকরণটা লিখে এটার মানটা বের করবে। এটা লেখো এ এর কি স্বাভাবিক সমীকরণ, দেখো স্বাভাবিক সমীকরণ, তাহলে স্বাভাবিক সমীকরণটা কত হতো, ল্যামডা আই মাইনাস এ মডুলাস ইকুয়াল টু কত জিরো। তো এখন এখান থেকে এটা ল্যামডা আই মাইনাস এ মডুলাসের মান আমরা কত পেয়েছি, ল্যামডা মাইনাস ওয়ান আর ল্যামডা মাইনাস ফোর ইকুয়াল টু কত জিরো পেয়েছি। তাহলে এখান থেকে ল্যামডার মান আসে দুইটা, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে কত ফোর, এই দুইটাই হচ্ছে এ ম্যাট্রিক্সের কি আইগেন মান। তো এখন আমরা আবার পরের পেজে যাই, দেখো সংজ্ঞানুসারে আমরা ল্যামডা আই মাইনাস এ ইন্টু ভি ইকুয়াল টু কত জানি জিরো, এটা হচ্ছে আইগেন ভ্যাক্টরের সংজ্ঞা, যেখানে শূন্যটা হচ্ছে একটা শূন্য কলাম ম্যাট্রিক্স। এখন ল্যামডা মাইনাস এ এটার মান কত, এটার মান ছিল কত ল্যামডা মাইনাস টু, তারপরে ছিল মাইনাস ওয়ান, ছিল কত মাইনাস টু, আর ছিল এখানে ল্যামডা মাইনাস কত থ্রি, এটুকু ছিল ল্যামডা আই মাইনাস এর মান। আর ভি, ভি মানে কত, ভি মানে আমরা এখানে ধরেছি এক্স এবং কত এখানে ওয়াই, এই যে দেখো ভি, ভি মানে হচ্ছে কত এক্স এবং কত ওয়াই। এখন ইকুয়াল টু শূন্য আছে, তার মানে শূন্য মানে কি, এই যে শূন্যটা, এই শূন্য মানে হচ্ছে একটা শূন্য কলাম ম্যাট্রিক্স, যেহেতু এখানে দুইটা আছে তো শূন্য শূন্য, এই যে একটা কলাম লিখলাম শূন্যের কলাম কত শূন্য শূন্য। তো এখন দেখো আমরা এটাকে গুণ করি, আমরা জানি প্রথম সারির সাথে প্রথম কলাম এভাবে গুণ হয়, তাহলে ল্যামডা এখানে কি আছে, ল্যামডা মাইনাস টু, এখানে আছে কত এক্স, তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারবো ল্যামডা মাইনাস টু ইন্টু কত এক্স, তারপরে দেখো এই মাইনাস ওয়ানের সাথে ওয়াই গুণ করো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানের সাথে ওয়াই গুণ করলে কত আসবে এখানে ওয়াই, আর ইকুয়াল টু এখানে প্রথম শূন্যটা দিয়ে দাও। নেক্সট যাও, এখানে দ্বিতীয় সারির সাথে কলামটা গুণ করো, মাইনাস টুর সাথে যদি এক্স গুণ করি তাহলে কত আসবে আমার মাইনাস টু এক্স, তারপরে সূত্রের প্লাস, আর এটার সাথে এটা গুণ করো কত আসছে এখানে ল্যামডা মাইনাস থ্রি ইন্টু কত ওয়াই, আর ইকুয়াল টু এটাও কত আসছে এখানে জিরো। তাহলে এই দুইটাকে আমরা একটা ইকুয়েশন নাম্বার দিয়ে রাখি, এই ইকুয়েশন নাম্বারটা দিলাম কত এখানে এক। এখন এখানে যে দুইটা সমীকরণ পেলাম, এটা একটা এবং এটা একটা, এখন এই যে ল্যামডা আছে এখানেও ল্যামডা আছে এখানেও কি ল্যামডা আছে, তাহলে এখন যে ল্যামডার আইগেন মান বের করে এসেছিলাম সেই ল্যামডার আইগেন মানগুলো এখানে বসিয়েই আমরা কি আইগেন ভ্যাক্টরটা নির্ণয় করব। তো ল্যামডার প্রথম মানটা কত ছিল, একটা মান বের হয়েছিল ল্যামডার কত ওয়ান, আরেকটা মান বের হয়েছিল কত, ল্যামডার একটা মান বের হয়েছিল ওয়ান আর একটা মান হচ্ছে ফোর। তাহলে প্রথম আমরা কার জন্য করব, ল্যামডা ইকুয়াল টু ওয়ানের জন্য, তাহলে এখানে লিখো যে ল্যামডা ইকুয়াল টু ওয়ান এর জন্য ওয়ান বিকামস এক নং হতে পারে। তা ল্যামডার মান যদি ওয়ান বসাও তাহলে কত আসে, দেখো ওয়ান মাইনাস টু তার মানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে কত আসে মাইনাস এক্স, আর এখানে আছে কত মাইনাস ওয়াই ইকুয়াল টু কত জিরো। এবার যা পরেরটা, এখানে কি আছে মাইনাস কত টু এক্স, ল্যামডার মান যদি ওয়ান বসাও ওয়ান মাইনাস থ্রি তার মানে মাইনাস টু আসে, তাহলে মাইনাস টু ইন্টু ওয়াই, তো এখানে হবে কত মাইনাস টু ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে জিরো। তো এখান থেকে বিচারণ করি, যদি এখান থেকে একটা কী কমন নিতে পারি, দেখো তো মাইনাস টু যদি কমন নিই এখানে কী আসে এক্স প্লাস ওয়াই, দেখো এটাকে একটু করে নিতে পারো তোমরা যে, বা এখানে মাইনাস কমন নিলে কত থাকে এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু জিরো, আর এখানে মাইনাস টু যদি কমন নাও এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কত আসে এখানেও জিরো। মাইনাস কমন নিলে উপরেরটা এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু জিরো, পরেরটার মধ্যে কি মাইনাস টু কমন, আর এখানে মাইনাস টু কমন নিলে এক্স প্লাস কত ওয়াই ইকুয়াল টু কত আসলো এখানে জিরো চলে আসলো। তাহলে দেখো
এই মাইনাসটা জিরোর নিচে চলে গেলেও জিরো, এই মাইনাস টুটাও জিরোর নিচে চলে গেলে কি হয়ে যাবে, জিরো। তার মানে এক দুইটা সমীকরণ কিন্তু একই রকম আসছে, একটা এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু জিরো, এখানেও আসছে কত এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কত জিরো। তার মানে এটা কি চালন দিয়ে আমরা এভাবে লিখতে পারি না যে একটা সমীকরণে রূপান্তর করে দিতে পারি এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কত লিখে দিতে পারো জিরো, কারণ হচ্ছে দুইটা সমীকরণ একই। তো এটাকে ইকুয়েশন নাম্বার দিয়ে রাখো কত দুই, আগেরটাকে দিয়েছিলাম এক, এখন এটাকে দিলাম কত দুই। তাহলে এখানে দুই নঙের কয়টা অনির্ভরশীল সমাধান বিদ্যমান, দেখো এখানে ইকুয়েশন হচ্ছে একটা আর আর ভেরিয়েবল কয়টা এখানে এক্স এবং ওয়াই দুইটা। তাহলে কি করতে হবে, যেহেতু দুইটা ভেরিয়েবল একটা ইকুয়েশন, তো আমার আর একটা কি অনির্ভরশীল সমাধান বিদ্যমান। তাহলে এখানে লেখো যে এখানে দুই নঙের কেবলমাত্র কি একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান, একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান। তাহলে ধরি এই যে একটা অনির্ভরশীল সমাধান বিদ্যমান, এটাকে ধরে নিতে হবে কাকে ধরবে, যেহেতু এক্স প্রথম ওয়াই পরে আছে তাহলে ওয়াই কে ধরে নিই, ওয়াইকে আমরা যে কোনো একটা কিছু ধরে নিতে পারবো, যে একটা রিয়েল ভেরিয়েবল ধরে নিতে পারবো। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নিলাম এখানে কত মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর মানটা যদি এখানে বসাও মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মানটা কত আসে, সুতরাং এক্স ইকুয়াল টু ওয়াই, এখানে এক্স ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান ইকুয়াল টু জিরো, তার মানে এক্স ইকুয়াল টু কত প্লাস ওয়ান। তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম এখানে কত প্লাস ওয়ান। তাহলে লেখো সুতরাং এ এর ল্যামডা ইকুয়াল টু ওয়ান আইগেন মান সংশ্লিষ্ট, আইগেন মান সংশ্লিষ্ট একটি আইগেন ভেক্টর কত হবে। তাহলে আমরা যে ভি ধরেছিলাম, ভি ইকুয়াল টু কত ধরেছিলাম এক্স আর হচ্ছে ওয়াই, তাহলে ভির এখন তো একটা ল্যামডা ইকুয়াল টু ওয়ানের জন্য আরেকটা মানও আমার বের করতে হবে, ল্যামডা ইকুয়াল টু কি ফোরের জন্য। তাহলে এখানে কিন্তু ভির জন্য এক ভির জন্য আমরা দুইটা ভেরিয়েবল লিখতে পারি, একটা ভি ওয়ান আর একটা হচ্ছে কত ভি টু। তাহলে এখানে ভি ওয়ান ইকুয়াল টু কত লিখতে পারি, এখানে ভি ওয়ান ছিল কত এক্স ওয়াই, ভি ছিল এক্স ওয়াই, ভি মানেই হচ্ছে ভি ওয়ান আর ভি টু। তাহলে ভি ওয়ান ইকুয়াল টু এক্স ওয়াই ইকুয়াল টু এক্স এর মান কত, ওয়াই এর মানটা কত দিয়ে দাও, এক্স এর মানটা হচ্ছে ওয়ান আর ওয়াই এর মানটা আমরা কত পেয়েছি এখানে মাইনাস ওয়ান, তার মানে ভি ওয়ান ইকুয়াল টু কত পেলাম ওয়ান আর হচ্ছে মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, এখন সেকেন্ড যেটা আছে ল্যামডার মান, মানে ল্যামডা ইকুয়াল টু কি ফোরের জন্য আবার এক নং হতে পারে, এভাবে লিখো। তো এখন কি লিখবে যে ল্যামডা ইকুয়াল টু কার জন্য, ফোর এর জন্য কত এক নং হতে বা ওয়ান বিকামস, এক নঙে বসায় দাও, এক নঙে বসায় দিলে আমার ফোরটা বসালে আমার মান কি ছিল, এক নঙে, এক নঙে মানটা ছিল হচ্ছে এরকম দেওয়া ছিল যে আমি এখানে একটু এক নংটা লিখে দিচ্ছি, দেখো ল্যামডা মাইনাস টু ইন্টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু ছিল জিরো, আর মাইনাস টু এক্স প্লাস ল্যামডা মাইনাস থ্রি ইন্টু ওয়াই ইকুয়াল টু ছিল কত জিরো, এটা ছিল হচ্ছে এক নঙের সমীকরণগুলো। তাহলে ল্যামডা ইকুয়াল টু ফোর বসাও, ফোর বসালে দেখো ল্যামডার মান যদি এখানে ফোর বসাই, ফোর মাইনাস টু তার মানে কত আসে টু আসে, তো আমরা এখানে কত লিখব টু আর হচ্ছে এক্স, আর এখানে কত দেওয়া আছে মাইনাস ওয়াই ইকুয়াল টু কত জিরো। পরে দেখো এখানে কি আছে মাইনাস টু এক্স, এখানে ফোর বসাও, ফোর মাইনাস থ্রি তার মানে শুধু ওয়ান থাকে, তাহলে প্লাস ওয়ান ইন্টু ওয়াই মানে ওয়াই ইকুয়াল টু কত আসবে এখানে জিরো। বা দেখো এখানে কি আছে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু জিরো, আর এইটা থেকে যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু কত পাবো এখানেও জিরো। তাহলে এই দুইটা দেখো এইটা আর এটা কি একই সমীকরণ না, যদি একই সমীকরণ হয় এই মাইনাস দ্বারা গুণ করলে তো এটাও এটা কি মাইনাস মুক্ত হয়ে যাবে, তাহলে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু জিরো, এখানেও হয়ে যাবে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি, এভাবে লিখতে পারি না যে টু এক্স মাইনাস ওয়াই ইকুয়াল টু জিরো, যে কোনো একটা সমীকরণ যেহেতু দুইটা সমীকরণ একই, তাহলে এটাকে ইকুয়েশন নাম্বার দিবে কত, আগেটা দিয়েছিলাম দুই এখন দিব কত আমরা ইকুয়েশন নাম্বারটা হচ্ছে থ্রি। তাহলে এই যে তিন নং ইকুয়েশনটা পেলাম, এখানে কয়টা অনির্ভরশীল সমাধান বিদ্যমান, এখানেও ভেরিয়েবল হচ্ছে দুইটা, ইকুয়েশন হচ্ছে কয়টা একটা, তার মানে একটা অনির্ভরশীল সমাধান বিদ্যমান। তো এখান থেকে লিখো যে এখানে তিন নঙের
কেবলমাত্র একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান, কেবলমাত্র একটি অনির্ভরশীল সমাধান কি বিদ্যমান, একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান। তাহলে এখান থেকে ধরে নিতে হবে নিশ্চয়, তো দেখো এখানে ধরি কি লিখবে, ধরতে হবে কাকে, এখানে যেহেতু একটা এখানে আছে 2x, এখানে ওয়াই, তার মানে আমরা ওয়াইটাকেই ধরে নিই, তো ওয়াইটাকে ইকুয়াল টু, এখানে যদি 2 আছে মিল করে একটু ধরে নিই, ওয়াই এর মানটা কত ধরে নিলাম এখানে 2, তাহলে ওয়াই এর মান যদি 2 ধরো x এর মানটা কত আসবে, দেখো এখানে ওয়াই এর মানটা 2 বসাও, তাহলে 2x মাইনাস 2 ইকুয়াল টু কত 0, তাহলে 2x মাইনাস 2 ইকুয়াল টু 0 বা 2x ইকুয়াল টু কত 2 বা x ইকুয়াল টু কত আসে এখানে 1, তাহলে ওয়াই এর মানটা 2 বসালে x এর মানটা আমরা কত পাচ্ছি এখানে 1, তাহলে কি লিখবা, যে সুতরাং ল্যামডা ইকুয়াল টু 4 এর লিখো এখানে, যে ল্যামডা ইকুয়াল টু 4 এর আইগেন মান সংশ্লিষ্ট একটি আইগেন ভেক্টর, আইগেন কি ভেক্টর কত হবে, আইগেন ভেক্টর আগেরটাকে দিয়েছিলাম ভি ওয়ান, এখন এটাকে দিব কি ভি টু, তাহলে ভি টুটা কত হবে এখানে এক্স আর কত ওয়াই, তার মানে এক্স এর মানটা হচ্ছে কত 1, আর ওয়াই এর মানটা আমরা কত পেয়েছি, যে এক্স এর মানটা হচ্ছে 1, ওয়াই এর মানটা হচ্ছে কত এখানে 2, তাহলে এখানে পেয়েছি ভি টু মানে হচ্ছে কত 1 2, তাহলে এই যে এটা একটা অ্যান্সার, আর ভি ওয়ানের যে এটা আছে আইগেন ভ্যাক্টর সেটা একটা অ্যান্সার, এটাই হচ্ছে কি ম্যাট্রিক্সের আইগেন ভ্যাক্টর। তো স্টুডেন্টস আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ, এটা ছিল আমার দুইটা সারি এবং দুইটা কলামের ক্ষেত্রে আইগেন মান এবং আইগেন ভ্যাক্টর নির্ণয়। এখন আমি তোমাদেরকে তিন সারি এবং তিন কলামের মাধ্যমে কিভাবে আইগেন মান এবং আইগেন সংশ্লিষ্ট ভ্যাক্টর নির্ণয় করা যায়, এখানে যে তিনটা কি থাকবে সারি এবং তিনটা কি থাকবে এখানে কলাম, এই ম্যাট্রিক্সটির আইগেন মান এবং আইগেন ভ্যাক্টর নির্ণয় করা দেখাচ্ছি। একটা এক্সাম্পল দেখো, এরকম দেওয়া আছে যে আর ফিল্ডে এ ইকুয়াল টু, ম্যাট্রিক্সটা দেওয়া আছে 1 0 -2, 0 0 0, দেওয়া আছে -2 0, আর হচ্ছে 4, এত ম্যাট্রিক্সটির সমস্ত আইগেন মান ও সংশ্লিষ্ট আইগেন ভেক্টর নির্ণয় করো, আইগেন ভেক্টর নির্ণয় একটা আইগেন মান আইগেন ভ্যাক্টরের অঙ্ক পারলে অনেকগুলো অঙ্ক পারা যায়, তো তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো এটা, এখানে সলিউশন করি আমরা। প্রথমে যে প্রদত্ত ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা লিখো, যে প্রদত্ত ম্যাট্রিক্সটা কত দেওয়া আছে, এ ইকুয়াল টু এখানে আছে 1 0 -2, তারপরে আছে কত 0 0 0, আর আছে দেওয়া হচ্ছে -2 0, আর হচ্ছে কত এখানে 4, এটা দেওয়া আছে। তাহলে কি লিখবো, আগে প্রথম অঙ্কটা যেভাবে করেছি সে ঠিক এভাবেই করবো, যে লিখবো ধরি ল্যামডা হচ্ছে কি, ল্যামডা হচ্ছে একটা স্কেলার এবং আই একটি, এখন আইটা কত ক্রমের একক ম্যাট্রিক্স, এখানে তিনটা সারি এবং কি তিনটা কলাম আছে, তার মানে এটা কি লিখবে যে 3 ক্রমের একক ম্যাট্রিক্স। তাহলে এখন কি এত এইটা হচ্ছে 3 × 3 ক্রমের কি একক ম্যাট্রিক্স, তাহলে কি নির্ণয় করতে হবে, এর স্বাভাবিক ম্যাট্রিক্স, তো এখানে লিখো যে এর স্বাভাবিক
ম্যাট্রিক্স। তাহলে এ এ স্বাভাবিক ম্যাট্রিক্সের সূত্র কি? এ স্বাভাবিক ম্যাট্রিক্স মানে হচ্ছে ল্যামডা আই মাইনাস কত এ, এ এ স্বাভাবিক ম্যাট্রিক্স মানে সূত্র হচ্ছে ল্যামডা আই মাইনাস কত এ। এখন আমরা কি করব, এখান থেকে মান বসাও। দেখো এখানে ল্যামডা তো ল্যামডাই, তাহলে আর আই, আই মানে কত, আই মানে হচ্ছে আমরা জানি তিন ক্রমের একক ম্যাট্রিক্স, মানে ওয়ান জিরো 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 ওয়ান জিরো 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 কত ওয়ান, এটা হচ্ছে কার মান, আয়ের মান। আর মাইনাস কত আছে এ, এ মানে কত দেওয়া আছে দেখো, ওয়ান জিরো মাইনাস টু দেওয়া আছে, জিরো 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 আর দেওয়া আছে হচ্ছে মাইনাস টু জিরো, আর কত দেওয়া আছে এখানে ফোর। তাহলে এখানে আমরা এটুকু পেলাম কার, এ এর স্বাভাবিক ম্যাট্রিক্স। তাহলে এটা গুণ করো, গুণ করে দেখো কি আসে। এখানে আমরা ল্যামডার সাথে ওয়ান গুণ করলে কত হয় ল্যামডা, আর এখানে কত দেওয়া আছে মাইনাস কত ওয়ান। তারপর ল্যামডার সাথে জিরো গুণ করলে কত জিরো, আর এখানে কত দেওয়া আছে মাইনাস জিরো। ল্যামডার সাথে এই জিরো গুণ করলেও জিরো, আর এখানে মাইনাসে মাইনাসে কত প্লাস কত আসবে এখানে টু। আবার ল্যামডার সাথে জিরো গুণ করলে জিরো, আর এখানে মাইনাস কত জিরো। ল্যামডার সাথে ওয়ান গুণ করলে কত ল্যামডা, আর এখানে মাইনাস কত আসছে জিরো। ল্যামডার সাথে জিরো গুণ করলে কত জিরো, আর এখানে মাইনাস কত আসছে জিরো। আবার দেখো ল্যামডার সাথে জিরো করলে জিরো, এবার এখানে কত মাইনাসে মাইনাসে কত আসবে প্লাস, আর কত এখানে টু। ল্যামডার সাথে এই জিরো গুণ করলে জিরো, আর এখানে মাইনাস কত আসছে জিরো। এই ল্যামডার সাথে এই ওয়ান গুণ করো তাহলে কত আসে ল্যামডা কে ল্যামডা, আর এখানে মাইনাস কত থাকছে এখানে। তো ইকুয়াল টু আমার কত কত থাকে দেখো, ইকুয়াল এখানে থাকে কত ল্যামডা মাইনাস কত ওয়ান, তারপরেরটাই থাকে কত জিরো, এরপরেরটা থাকে কত প্লাস টু, আর এখানে থাকে কত জিরো, এখানে থাকে শুধু ল্যামডা, আর এখানেও থাকে কত জিরো, এখানে থাকে কত টু, তারপরে দেখো এখানেও থাকে কত জিরো, আর এখানে থাকে হচ্ছে ল্যামডা মাইনাস কত ফোর। এইটুকু মান, ল্যামডা মাইনাস ওয়ান জিরো টু, জিরো ল্যামডা জিরো টু জিরো কত পেলাম ল্যামডা মাইনাস ফোর। এটা হচ্ছে কি, এ এর স্বাভাবিক ম্যাট্রিক্স। এখন আমাদের কি বের করতে হবে, এ এর স্বাভাবিক বহুপদী। তো লেখো এখানে যে সুতরাং এ এর স্বাভাবিক বহুপদী, এ এর স্বাভাবিক বহুপদী, তাহলে স্বাভাবিক বহুপদীটা কত হবে ল্যামডা আই মাইনাস এ, তার কি হবে এখানে নির্ণায়ক। তো এখান থেকে আমরা যে মানটা পেয়েছি, এই যে মানটা পেয়েছি এটা নির্ণায়ক করো, এখানে কত আছে ল্যামডা মাইনাস ওয়ান, তারপরে দেওয়া আছে কত এখানে জিরো, আর হচ্ছে টু, এখানে দেওয়া আছে জিরো, এখানে হচ্ছে ল্যামডা, এখানে হচ্ছে জিরো, তারপরে এখানে টু, এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে ল্যামডা মাইনাস কত এখানে ফোর। এটুকু হচ্ছে এর কি স্বাভাবিক বহুপদী। তাহলে এটা থেকে এখন আমরা কি করব, ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশন করলে আমার মানটা কি আসে এখানে। তো এখান থেকে যদি আমরা প্রথমে কত নিব, এখানে এখানে প্রথম এলিমেন্টটা কত আছে ল্যামডা মাইনাস কত আছে ওয়ান, তাহলে এই যে এলিমেন্টটা নিলে তাহলে এই সারি বাদ এই কলাম কি বাদ, তার মানে এটার সাথে কি এটা গুণ হবে। লেখো এখানে ল্যামডা ইনটু কত গুণ হবে এখানে ল্যামডা মাইনাস ফোর, আর সূত্রের মাইনাস জিরোর সাথে এই জিরো গুণ হবে কত জিরো। প্রথম যখন এটা নিবে এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে থাকলো এটা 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 এটা, তাহলে এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ। তারপরে যাও দ্বিতীয় এলিমেন্ট, দ্বিতীয় এলিমেন্ট কত আছে জিরো, এখানে দেখো মাইনাস জিরো, যেহেতু এখানে এক নাম্বার সারি দুই নাম্বার কলামে আছে, দুয়ের এক তিন বিজোড় সংখ্যা, এই জন্য আসবে কি এখানে মাইনাস। তো জিরো দিয়ে যাই মান আসুক না কেন, যে যেটাই করি সেটার মান অবশ্যই কি আসবে জিরো আসবে। এবার তৃতীয়টা দেখো এখানে কি দেওয়া আছে প্লাস কত লিখবে টু, তো টু যখন লিখবো এই কলাম বাদ এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে কত রইলো এটা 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 এটা, তাহলে এটা জিরোর সাথে জিরো গুণ করলে কত জিরো, সূত্রের মাইনাস টুর সাথে ল্যামডা গুণ করলে কত আসবে এখানে টু, আর হচ্ছে কত ল্যামডা। তো ইকুয়াল টু এখানে কি কি থাকছে দেখো, ল্যামডা ইনটু কত ল্যামডা মাইনাস ওয়ান, আর হচ্ছে কত ল্যামডা মাইনাস কত থাকে এখানে ফোর, আর এখানে থাকছে কি প্লাস টু আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে কত এখানে ফোর, আর হচ্ছে কত থাকে এখানে ল্যামডা। তো ইকুয়াল টু এবার গুণ করে দাও, গুণ করলে দেখো মান কি আসে। যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি আসছে ল্যামডা, রাখো এখানে আগে এই দুইটা গুণ করো, ল্যামডা ল্যামডা মিলে কত ল্যামডা স্কোয়ার, আবার ল্যামডার সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর ল্যামডা, ওয়ানের সাথে ল্যামডা গুণ করলে মাইনাস ল্যামডা, মাইনাসে মাইনাসে কত প্লাস, এখানে থাকছে ফোর, আর এখানে কত থাকছে এখানেও হচ্ছে ফোর ল্যামডা। তাহলে দেখো কত কত আসছে এখানে, ল্যামডা ইনটু
ল্যামডা স্কোয়ার মাইনাস 4 আর 1 কত হয়? এখানে 5 ল্যামডা প্লাস কত? 4, আর এখানে আসছে কত? 4 ল্যামডা। এখন এই যে এখানেও দেখো ইকুয়াল টু, এখানে এখানে এইটুকু আছে আর এখানে আছে কত? 4 ল্যামডা। তাহলে এটার মধ্যেও ল্যামডা, এটার মধ্যেও ল্যামডা কমন আছে, তো একটা ল্যামডা যদি কমন নাও এখানে কত থাকছে? ল্যামডা স্কোয়ার মাইনাস কত? 5 ল্যামডা প্লাস কত? 4, আর এখানে ল্যামডা কমন নিয়ে নিলে মাইনাস কত থাকে? এখানে 4। এই 4 আর এই 4 কি কাটা যায়, তাহলে কি থাকছে? ল্যামডা ইনটু ল্যামডা স্কোয়ার মাইনাস কত? 5 ল্যামডা। তো এখানে লিখো ইকুয়াল টু কত পাচ্ছি? ল্যামডা ইনটু ল্যামডা স্কোয়ার, আর মাইনাস কত পেয়েছি এখানে? 5 ল্যামডা। এখন এখানে ল্যামডা আছে, এই দুইটা থেকেও আমরা একটা কি ল্যামডা কমন নিতে পারি। যদি ল্যামডা কমন নাও এখানে থাকবে ল্যামডা মাইনাস এখানে থাকছে কত? 5। তাহলে এখানে ল্যামডা স্কোয়ার ইনটু কত থাকছে? ল্যামডা মাইনাস কত? 5। এটা আমরা পেলাম কি? এ এর স্বাভাবিক বহুপদী। তাহলে এখন কি লাগবে আমার? এ এর স্বাভাবিক সমীকরণ। লেখো এখানে যে এ এর স্বাভাবিক সমীকরণ স্বাভাবিক সমীকরণের সূত্র কি? ল্যামডা আই মাইনাস এ মডুলাস চিহ্ন ইকুয়াল টু কত? 0। তাহলে এই যে এটুকুর মান আমরা কত পেয়েছি? ল্যামডা স্কোয়ার ইনটু কত পেয়েছি? ল্যামডা মাইনাস 5 ইকুয়াল টু কত লেখা যাবে? এখানে 0। তাহলে ল্যামডার কয়টা মান আসলো দেখো? ল্যামডা স্কোয়ার মানে দুইটা কি আসবে? 0 আর হচ্ছে 0। আর ল্যামডা মাইনাস 5 ইকুয়াল টু 0 হলে ল্যামডার মানটা কত আসলো এখানে? 5। তার মানে এখান থেকে আমরা এ ম্যাট্রিক্সের আইগেন মান কত কত পেয়েছি? লেখো এ ম্যাট্রিক্সের আইগেন মান কত? 0 এবং কত? 5। তাহলে লেখো 0 এবং কত লিখবে? ল্যামডা ইকুয়াল টু, এভাবে লেখো ল্যামডা ইকুয়াল টু 0, আর একটা পেয়েছি ল্যামডা ইকুয়াল টু 5। দুইটা 0 থেকে একটা 0 নেওয়া যায়, আরেকটা কত? ল্যামডা ইকুয়াল টু কত পেয়েছি এখানে? 5 পেয়েছি। এটা হচ্ছে এই ম্যাট্রিক্সের কি আইগেন মান। এখন আমরা কি নির্ণয় করব? এ এর আইগেন মান সংশ্লিষ্ট আইগেন ভেক্টর। তো এখানে লিখো এভাবে যে ধরি ধরি কত? এ এর আইগেন মান, এ এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর। আইগেন কি? ভেক্টর। তাহলে আইগেন ভেক্টর মানে আমরা কি দিয়ে প্রকাশ করব? এখানে ভি। তাহলে ভি মানে কত? এখানে যেহেতু কি তিনটা সারি তিনটা কলাম, তাহলে নিব এক্স ওয়াই এবং কত জেড। যখন দুইটা সারি দুইটা কলাম ছিল তখন আমরা কি নিয়েছিলাম? এক্স এবং ওয়াই। তাহলে এখন লিখব যে সংজ্ঞানুসারে পাই। লিখো এখানে সংজ্ঞানুসারে পাই। তাহলে সংজ্ঞানুসারে আমরা কি পাই? সংজ্ঞানুসারে সূত্র ছিল এরকম, ল্যামডা আই মাইনাস এ ইনটু কত? ভি ভেক্টর ইকুয়াল টু হচ্ছে কত? 0। এ শূন্য মানে কি? একটা শূন্য ম্যাট্রিক্স, যেটার মান হচ্ছে 0 0 0, যেহেতু এখানে তিনটা সারি এবং কি তিনটা কলাম আছে, তো এই শূন্যটাই হচ্ছে একটা শূন্য ম্যাট্রিক্স। এখন দেখো এই ল্যামডা মাইনাস এর মান কত এবং ভির মান কত সেটা বসিয়ে দাও। তো এখানে ল্যামডা আই মাইনাস এর মান কত ছিল এটা লিখো, যে ছিল ল্যামডা মাইনাস 1 ছিল, 0 ছিল, আর এখানে ছিল কত? 2। তারপরে ছিল 0 ল্যামডা, আর এখানেও ছিল কত? 0। এখানে ছিল 2 0, আর এখানে ছিল কত? ল্যামডা মাইনাস 4। এটা হচ্ছে ল্যামডা ওয়াই মাইনাস এ। তারপরে ভি, ভি মানে কত? ভি মানে হচ্ছে এক্স ওয়াই আর কত? জেড। আর জিরো ম্যাট্রিক্স, জিরো ম্যাট্রিক্স মানে হচ্ছে 0 0 কত? এখানে জিরো। শূন্য ম্যাট্রিক্স মানে কত হবে? 0 0 আর কত? 0, যেহেতু এখানে তিনটা কলাম আছে। তো এখন গুণ করে দে, দেখো গুণ করলে প্রথম সারির সাথে কি প্রথম কলামটা গুণ হবে। তো ল্যামডা মাইনাস 1 এর সাথে এক্স গুণ করলে কত আসবে? ল্যামডা মাইনাস 1 ইনটু কত? এক্স। তারপরে সূত্রের প্লাস, জিরোর সাথে ওয়াই গুণ করলে কত? 0। পরে আবার প্লাস, টুর সাথে যদি জেড গুণ করি তাহলে কত? 2 জেড ইকুয়াল টু কত লিখবা? এই যে প্রথম 0টা। এরপরে দ্বিতীয় যাও, জিরোর সাথে এক্স গুণ করো তাহলে কি আসবে? 0 এক্স। তারপরে সূত্রের প্লাস, এখানে ল্যামডা এখানে ওয়াই, তার মানে এখানে আসবে কি? ল্যামডা ওয়াই, এটা 0 ওয়াই, এটা ল্যামডা ওয়াই। তারপরে জিরোর সাথে যদি জেড গুণ করো তাহলে কি আসবে? 0 জেড ইকুয়াল টু কত? এখানে 0 আছে তাহলে এটা লেখো 0। এবার তৃতীয় সারির সাথে প্রথম কলাম, 2 এর সাথে এক্স গুণ করো তাহলে কি আসবে এখানে? 2 এক্স।
জিরোর সাথে ওয়াই গুণ করো কি আসবে এখানে জিরো ওয়াই, আবার ল্যামডা মাইনাস ফোরের সাথে জেড গুণ করো তাহলে ল্যামডা মাইনাস ফোর ইন্টু কত থাকে এখানে জেড, ইকোয়াল টু কত এই যে এখানে জিরো আছে এখানে কি লেখো এখানে জিরো। তাহলে এই যে মানটুকু পেলাম এটাকেই ইকুয়েশন নাম্বার দিয়ে রাখো, ইকুয়েশন নাম্বার দিয়ে দিলাম কত আমরা এক। এখন আমার যে দুইটা মান বের হয়েছিল আইগেন মান, একটা হচ্ছে ল্যামডা ইকোয়াল টু কত ওয়ানের জন্য জিরোর জন্য জিরো, আর একটা বের হয়েছিল কত ফাইভ বের হয়েছিল। তাহলে প্রথমে ল্যামডা ইকোয়াল টু জিরোর জন্য ওয়ান নং হতে পায়, আবার ল্যামডা ইকোয়াল টু ফাইভের জন্য কি এক নং হতে পায়। তো ফার্স্ট আমরা লিখবো কি ল্যামডা ইকোয়াল টু কত জিরো এর জন্য ওয়ান বিকামস, তাহলে ল্যামডার মানটা কত বসাবে জিরো বসাবে। তাহলে জিরো বসালে দেখো মানটা কি আসে, এখানে যদি জিরো বসাও জিরো মাইনাস ওয়ান তার মানে মাইনাস ওয়ান, তাহলে এখানে থাকবে কত মাইনাস সিক্স, আর এটা কত এটা তো প্লাস জিরো আই আছে লেখো জিরো আই, আর এখানে প্লাস কত আছে টু জেড আছে এটাও লিখে দাও ইকুয়াল টু কত জিরো। এবার পরেরটায় যাও, পরেরটা কী আসছে এখানে জিরো এক্স, দেখো এখানে জিরো এক্স, তারপরে এখানে ল্যামডার মান, ল্যামডার মান কত পেয়েছি জিরো, তাহলে জিরো যদি ল্যামডার মান বসাও তাহলে জিরো ইন্টু কত থাকছে ওয়াই লেখো জিরো ওয়াই, আবার এখানে কত আছে প্লাস জিরো কত জেড ইকুয়াল টু জিরো। এবার তৃতীয়টাও যাও কত আছে এখানে টু এক্স, তারপরে দেওয়া আছে কত প্লাস জিরো ওয়াই, এখন ল্যামডার মান জিরো বসাও জিরো মাইনাস ফোর তার মানে কত থাকে মাইনাস ফোর ইন্টু জেড ইকুয়াল টু কত পেলাম এখানেও জিরো। তাহলে এখানে দেখো এটাকে একটু ক্যালকুলেশন করো, এখানে মাইনাস এক্স প্লাস জিরো আই প্লাস টু জেড ইকুয়াল টু জিরো, এখানে জিরো এক্স প্লাস জিরো আই প্লাস জিরো জেড ইকুয়াল টু কত আছে জিরো, তার মানে এটার মধ্যে কি তিনটাই জিরো, আর এখানে টু এক্স প্লাস জিরো আই মাইনাস ফোর জেড ইকুয়াল টু কত আছে এখানে জিরো। তাহলে এই তিনটাকে কীভাবে সাজানো যায় দেখো তো, বা এটাকে যদি আমরা প্রথমটাকে মনে করো যদি মাইনাস এখানে কি মাইনাস এক্স প্লাস জিরো আই প্লাস কত দেওয়া আছে টু জেড দেওয়া আছে তাই না, মাইনাস এক্স প্লাস জিরো আই প্লাস কত টু জেড, তো এখান থেকে আমরা এটাও জিরো আই এখানেও জিরো তার মানে এটাও জিরো এটাও জিরো, তাহলে মান কোনটা রইলো, মান আছে আমার মাইনাস এক্স প্লাস টু জেড ইকুয়াল টু জিরো, আর এখানে আছে টু এক্স মাইনাস ফোর জেড ইকুয়াল টু কত জিরো। এখানে যদি মাইনাস কমন নিই তাহলে এক্স মাইনাস টু জেড ইকুয়াল টু জিরো, দেখো এখানে একটু সাইড রোডে দেখায় এটা মাইনাস কমন নিলে কি থাকে এক্স মাইনাস এটা তো জিরোই, তাহলে মাইনাস টু জেড ইকুয়াল টু কত থাকে জিরো, আর নিজ এটা তো পুরাটাই জিরো, আর এখানে যদি আমরা করি এটার মধ্যে কত থাকে দেখো তো এখানে টু এক্স, তাহলে একটা টু যদি কমন নিই তাহলে এখানে থাকতেছে এক্স, তারপরে এখানে মাইনাস কত টু জেড ইকুয়াল টু কত আসে জিরো, আর জিরোর টার্মগুলো তো আমার দেখার দরকার নেই কারণ এটাও জিরো এটাও জিরো এটাও জিরো, তার মানে এই সাইডটা জিরো, তারপরে হচ্ছে এটা জিরো মানে ওয়াই এর টার্মটা জিরো, থাকলো মাইনাস এক্স প্লাস টু জেড, এখানে টু এক্স মাইনাস ফোর জেড টু কমন নিলে এক্স মাইনাস টু জেড ইকুয়াল টু জিরো। তাহলে এই দুইটা সমীকরণ কি এক্স মাইনাস টু জেড এক্স মাইনাস কত টু জেড ইকুয়াল টু জিরো, আমরা একই সমীকরণ দেখছি, আর এখানে কি এখানে তো জিরো ওয়াই জিরো ওয়াইটা আমরা একটু জাস্ট লিখে দিতে পারি, তো আমরা কী লিখবো তিনটা থেকে একটা সমীকরণ লিখতে পারি যে এক্স তারপরে কত লিখতে পারো যে প্লাস জিরো ওয়াই, আর মাইনাস কত লিখবে এখানে টু জেড ইকুয়াল টু কত লেখা যায় এখানে জিরো, এটাকেই কোয়েশ্চন নাম্বার দিয়ে রাখো কত দুই। তো এখানে দেখো ইকুয়েশন হচ্ছে একটা কিন্তু চলক হচ্ছে কয়টা এক্স ওয়াই জেড, যেহেতু এক্স জেড বের করবে তাহলে ওয়াইটাও বের করতে হবে, তো এক্স ওয়াই জেড কয়টা চলক হবে এখানে তিনটা চলক, তাহলে একটা ইকুয়েশনে তিনটা চলক মানে দুইটা কি অনির্ভরশীল চলক বিদ্যমান, তাহলে এখান থেকে কী লিখবে যে সুতরাং ল্যামডা ইকুয়াল টু জিরো এর জন্য দুইটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান, দুইটি অনির্ভরশীল কে অনির্ভরশীল আইগেন ভেক্টর বিদ্যমান, আইগেন ভেক্টর বিদ্যমান, ল্যামডা ইকুয়াল টু জিরোর জন্য কয়টি, যেহেতু এখানে একটা ইকুয়েশন তিনটা চলক তো আমরা ল্যামডা ইকুয়াল টু জিরোর জন্য দুইটি অনির্ভরশীল কি আইগেন ভেক্টর বিদ্যমান হবে এখানে। তাহলে এই যে দুইটা অনির্ভরশীল সেই দুইটা অনির্ভরশীল কি আমরা কি ধরে নিতে পারবো না, তাহলে কাকে কাকে ধরবে যে কোনো দুইটাকে, তাহলে জেড এবং কাকে ধরে নিই এখানে ওয়াইকে ধরে নিই, তাহলে এখান থেকে কি লিখবে যে ধরি ধরি কত ওয়াই এবং জেড এই দুইটা হচ্ছে কি এখানে স্বাধীন চলক, দুইটা হচ্ছে কি স্বাধীন চলক, স্বাধীন চলক মানে তাদের নিজের ইচ্ছা মতো মান ধরতে পারবো, তাহলে আর যে যে মানটাই ধরবে অবশ্যই এটা কি হতে হবে রিয়েল নাম্বার হতে হবে, তাহলে ওয়াইয়ের মান এবং কি জেডের মান বসিয়ে দাও, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নিই এখানে এ, আর জেড ইকুয়াল টু আমরা ধরে নিলাম কত বি, ওয়াইয়ের মানটা আমরা কত ধরে নিলাম এ ধরে নিলাম, আর জেডের মানটা কত ধরে নিলাম এখানে বি ধরে নিলাম, তাহলে এখানে বসিয়ে দাও ওয়াইয়ের মান এবং কার মান জেডের মান,
তাহলে ওয়াই এর মান যদি এ বসায় এবং জেড এর মান যদি বি বসায় কি আসে দেখো তো, এক্স প্লাস জিরো ইন্টু এ আর মাইনাস কত টু বি, এভাবে লিখবে তাহলে কি থাকে এক্স মাইনাস টু বি ইকুয়াল টু জিরো বা এক্স ইকুয়াল টু কত থাকছে এখানে টু বি, তাহলে এখানে লিখে দাও। সুতরাং এক্স এর মানটা কত আসলো, এক্স ইকুয়াল টু হচ্ছে টু বি, তাহলে এক্স এর মান টু বি, ওয়াই এর মানটা হচ্ছে এ আর জেড এর মানটা হচ্ছে এখানে কত বি। তো আমরা এখান থেকে কি আইগেন ভ্যাক্টরটা বের করে নিতে পারবো। তো আমরা কি লিখব যে আইগেন ভ্যাক্টরটা, সুতরাং এক্স ওয়াই আর কত জেড ইকুয়াল বা বি ওয়ান ইকুয়াল টু, এভাবে লিখে নিতে পারো বি ওয়ান ইকুয়াল টু এক্স ওয়াই কত জেড ইকুয়াল, এক্স এর মান হচ্ছে কত পেয়েছি টু বি আর হচ্ছে ওয়াই এর মান হচ্ছে এ আর জেড এর মান হচ্ছে কত এখানে বি। তো ইকুয়াল টু এখান থেকে যদি আমরা এ কমন নিই, দেখো এই তিনটা থেকে যদি আমরা এ কমন নিই, এখানে কি আছে নাই জিরো, এখানে এ আছে তার মানে কত ওয়ান, আর এখানেও এ নেই তার মানে কত জিরো। তারপরে যাও পরেরটাই, পরেরটা প্লাস দিয়ে বি কমন নাও, বি কমন নিলে এখানে বি নিলে কত থাকে টু, এখানে বি নেই তার মানে কত শূন্য, এখানে বি আছে তার মানে কত এখানে ওয়ান, তাহলে এ জিরো ওয়ান জিরো আর প্লাস বি কত টু জিরো কত পেলাম এখানে ওয়ান। তাহলে এখান থেকে লেখো যে ল্যামডা ইকুয়াল টু, এটা ভি ভি ওয়ান দেওয়া লাগবে না, এমনি জাস্ট এইভাবে এক্স ওয়াই যেটা বের করি আমরা এখন লিখে দিব, ল্যামডা ইকুয়াল টু জিরো এর জন্য, জিরো এর জন্য কি অনির্ভরশীল আইগেন ভেক্টর দয়, অনির্ভরশীল কি লিখবে আইগেন ভেক্টর দয়, ভেক্টর দয় কত কত আসলো এখানে দুইটা আসলো না, তাহলে ভি ওয়ান ইকুয়াল টু প্রথমটা নাও মানে হচ্ছে কত জিরো ওয়ান কত জিরো, আর ভি টু, ভি টু মানে কত, ভি টু মানে যে দ্বিতীয়টা আছে মানে হচ্ছে টু জিরো এবং কত নিতে পারি এখানে ওয়ান। তাহলে ল্যামডা ইকুয়াল টু জিরো এর জন্য আমরা কত পেলাম আইগেন ভেক্টর দ্বয় হচ্ছে ভি ওয়ান এত এবং ভি টু, এবং সমস্ত আইগেন ভেক্টর এভাবে লিখে দাও, এবং সমস্ত আইগেন ভেক্টর, তাহলে সমস্ত আইগেন ভেক্টরটা কত কত ছিল টু বি এ আর কত এখানে বি, যেখানে এ বিটা অবশ্যই কি হতে হবে রিয়েল নাম্বার আর এ নট ইকুয়াল জিরো এবং কত বিটাও নট ইকুয়াল টু কত হবে এখানে জিরো। তাহলে আমরা কি পেলাম যে ল্যামডা এ ইকুয়াল টু জিরো এর অনির্ভরশীল আইগেন ভেক্টর দ্বয় কত, এখানে ভি ওয়ান হচ্ছে জিরো ওয়ান জিরো, ভি টু হচ্ছে কত এখানে টু জিরো ওয়ান, এবং সমস্ত আইগেন ভেক্টরটা হচ্ছে টু বি এ আর হচ্ছে কত এখানে বি। এখন আমাদের আরেকটা কিন্তু বাকি আছে, সেটা হচ্ছে কি ল্যামডা ইকুয়াল টু ফাইভ এর জন্য। তো এখানে লিখে দাও যে ল্যামডা ইকুয়াল টু কত ফাইভ এর জন্য, তাহলে ফাইভের জন্য ওয়ান বিকামস এক নং হতে পায়। তো আমরা ল্যামডার যে মানটা ওই এক নঙে বসাও, এক নঙে বসাইলে মানটা এরকম আসছে ফোর এক্স প্লাস কত জিরো ওয়াই প্লাস হচ্ছে টু জেড ইকুয়াল টু আসে জিরো, তারপরটা আসে জিরো এক্স প্লাস ফাইভ ওয়াই প্লাস জিরো জেড ইকুয়াল টু জিরো, তারপরটা আসে হচ্ছে টু এক্স, তারপরে হচ্ছে প্লাস জিরো ওয়াই প্লাস জেড ইকুয়াল টু কত জিরো। এক নঙের মানটা আমার কী ছিল সেটার মধ্যে খালি বসায় দিব, এক নঙের মানটা আমি জাস্ট এখানে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এক নংটা এরকম ছিল ল্যামডা মাইনাস ওয়ান ইন্টু এক্স প্লাস জিরো ওয়াই প্লাস টু জেড ইকুয়াল টু জিরো, তারপরে ছিল জিরো এক্স প্লাস ল্যামডা ওয়াই প্লাস জিরো জেড ইকুয়াল টু জিরো, আর ছিল হচ্ছে কত টু এক্স প্লাস জিরো ওয়াই প্লাস ল্যামডা মাইনাস ফোর ইন্টু জেড ইকুয়াল টু কত জিরো। তাহলে ফাইভ বসাইলে ফাইভ মাইনাস ওয়ান মানে কত থাকে ফোর, তাহলে ফোর এক্স জিরো ওয়াই টু জেড, আবার পরেরটা জিরো এক্স ফাইভ ওয়াই, এই যে ফাইভ ওয়াই প্লাস জিরো জেড ইকুয়াল টু জিরো, টু এক্স প্লাস জিরো ওয়াই ফাইভ মাইনাস ফোর মানে ওয়ান থাকে, তাহলে জেড ইকুয়াল টু কত পাচ্ছ এখানে জিরো। তো এটুকু আমরা পেলাম ল্যামডা ইকুয়াল টু ফাইভের জন্য ওয়ান বিকামস মানে এক নং হতে। তো এই এই তিনটা সমীকরণ থেকে কীভাবে সমীকরণটা কমানো যায় দেখো, এখানে কী আছে ফোর এক্স জিরো ওয়াই টু জেড, এই এটা থেকে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে টু এক্স আর কত থাকে এখানে জেড থাকে, টু এক্স প্লাস কত জিরো ওয়াই প্লাস জেড ইকুয়াল টু জিরো, আর এখানে আছে জিরো এটাও জিরো এটাও জিরো, তার মানে ফাইভ ওয়াই ইকুয়াল টু কত জিরো, ফাইভ ওয়াই ইকুয়াল টু জিরো হলে তাহলে এখান থেকে যদি ফাইভ কমন নিয়ে নিই বা ফাইভ দ্বারা ভাগ করে দাও তাহলে কত আসবে এখানে শুধু ওয়াই থাকবে, ওয়াই ইকুয়াল টু কত থাকবে এখানে জিরো, আর নিচেরটার মধ্যেও টু এক্স প্লাস জেড ইকুয়াল টু কত জিরো, তার মানে এখানে এই সমীকরণটা এই সমীকরণটা কিন্তু একই সমীকরণ, কারণ টু কমন নিলে এখানেও টু এক্স প্লাস জেড আর এখানে তো টু এক্স প্লাস জেড আসছে, তার মানে কি এটা আর এটা কি একই সমীকরণ নির্দেশ করছে না, তাহলে এই দুইটা থেকে আমরা একটা সমীকরণ লিখতে পারি টু এক্স প্লাস কত
जिरो वाई प्लस हे कत एखे टू कमन नहीं निले जेड इक्ुअल टू कत लेखा जाए जिरो और यहाँ एटार की प्रथम जिरो एक्स तर मैं वाई की आखने जेड जेहेतु ये टू एक्स वाई जे तीनटा आता जेहतु दुईटा इक्ुएशन आस प्रथम ये जिरोटा बद दिए लिखी हमें तो ये फाइव द्वारा जो भाग करी एखे कत थक वाई थक फाइव द्वारा भाग कर लेने जिरो जेड ही थक इक्ुअल टू कत थकने जिरो थक এখানে ইকুয়েশন নাম্বার দিয়ে রাখো এটাকে কত থ্রি এটাকে ইকুয়েশন নাম্বার কত দিলাম আমরা তিন নং ইকুয়েশন তো এখানে তিন নং এর কয়টি অনির্ভরশীল সমাধান বিদ্যমান যেহেতু চলক হচ্ছে তিনটা আর ইকুয়েশন হচ্ছে কয়টা দুইটা তার মানে আমার একটা অনির্ভরশীল সমাধান বিদ্যমান তাহলে লেখো এখানে তিন নং এর কি একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান একটি অনির্ভরশীল সমাধান বিদ্যমান যে এটাকে আমাদের কি ধরে নিতে হবে তাহলে কোনটাকে ধরবো এখানে y z দুইটা আছে তার মানে আমরা z কে ধরে নিতে পারি তো এখানে লিখো যে ধরি কত z z ইকুয়াল টু একটা ধরে নিলাম নিয়ে নিলাম কত মাইনাস 2 তার মানে জেড ইকুয়াল টু যদি মাইনাস টু ধরি তাহলে ওয়াইয়ের মান এবং জেডের ওয়াইয়ের মান এবং এক্স এর মানটা কত হবে সুতরাং ওয়াই ইকুয়াল টু কত দেখো ওয়াই প্লাস জিরো জেড ইকুয়াল টু কত ছিল এখানে জিরো তাহলে এটা তো জিরো জেডই জেডের মান মাইনাস টু বসাইলেও এটা জিরোই হয়ে যাবে তাহলে ওয়াই ইকুয়াল টু কত থাকছে এখানে আমার জিরো থাকছে তারপরে দেখো এবার এক্স এর মান বের করবো তাহলে ওয়াইয়ের মান হচ্ছে জিরো আর জেডের মান হচ্ছে কত মাইনাস টু তার মানে এখানে কত থাকে টু এক্স আর এটা তো জিরো প্লাস জিরো আর এখানে জেড এর মান হচ্ছে কত মাইনাস টু ইকুয়াল টু কত জিরো বা টু এক্স ইকুয়াল টু মাইনাস টু ওই পাশে চলে গেলে প্লাস টু তার মানে এক্স ইকুয়াল টু কত আসলো এখানে ওয়ান তাহলে এক্স এর মানটা ওয়ান পেয়েছি ওয়াই এর মানটা জিরো আর জেড এর মানটা কত পেয়েছি এখানে মাইনাস টু তাহলে কী লিখবে যে সুতরাং ল্যামডা ইকুয়াল টু ফাইভের আইগেন মান সংশ্লিষ্ট একটি আইগেন ভ্যাক্টর দেখো এখানে ল্যামডা ইকুয়াল টু ফাইভ এর জন্য বা এর আইগেন মান সংশ্লিষ্ট একটি আইগেন ভেক্টর লেখো এখানে আইগেন কি ভেক্টর আইগেন ভেক্টরটা কত ভি থ্রি ইকুয়াল টু কত পেয়েছি এক্স এর মানটা হচ্ছে কত ভি থ্রি মানে কত ছিল আমার এক্স ওয়াই এবং কত ছিল জেড এক্স এর মানটা ওয়ান ওয়াইয়ের মানটা পেয়েছি কত জিরো আর জেডের মানটা আমরা কত পেয়েছি এখানে মাইনাস টু ওয়ান জিরো এবং কত মাইনাস টু তাহলে বি থ্রি মানে একটি আইগেন ভেক্টর হচ্ছে এটা এবং ল্যামডা ইকুয়াল টু ফাইভ আইগেন মান সংশ্লিষ্ট সমস্ত আইগেন ভেক্টরটা কি হবে সেটা লিখে দাও এখানে যে এবং ল্যামডা ইকুয়াল টু ফাইভ আইগেন মান সংশ্লিষ্ট সমস্ত আইগেন ভেক্টর সমস্ত আইগেন কি ভেক্টর তাহলে সমস্ত আইগেন ভেক্টর কত হবে আগেরটাকে কিন্তু আমরা এ বি এরকম আকারে প্রকাশ করেছিলাম আর সব প্রথম সমস্ত আইগেন ভেক্টর বের হয়েছিল টু বি এ এবং কত বি তাহলে এটার সাথেও একটা বি গুণ দিয়ে দাও লেখো বি আর কত ইন্টু বি থ্রি বি ইন্টু কত লিখলাম এখানে ভি থ্রি তার মানে বি মানে তো বি আর ভি থ্রি মানে আমরা পেয়েছি ওয়ান জিরো আর কত এখানে মাইনাস কত টু তাহলে দেখো বি এর সাথে ওয়ান গুণ করলে কত আসবে আমার বি আসবে বি এর সাথে জিরো গুণ করো কত আসবে বি এর সাথে ওয়ান করলে কী আসে বি বির সাথে জিরো করলে কত আসে এখানে জিরো আর বির সাথে মাইনাস টু করলে কত আসবে এখানে মাইনাস কত টু বি যেখানে বি বিলংস টু কত লিখবে এখানে আর আর হচ্ছে বিটা নট ইকুয়াল টু কত এখানে জিরো আমরা আগেরটার সাথে মিল করে এটা লিখলাম কত ল্যামডা ইকুয়াল টু ফাইভের সমস্ত আইগেন ভেক্টরটা তাহলে একটা বি ইন্টু কত লিখলাম ভি থ্রি তাহলে বিটা মানে বির সাথে এই ভি থ্রির মানগুলো যোগ করে গুণ করে দাও তাহলে বির সাথে ওয়ান করলে বি জিরো করলে জিরো এবং বির সাথে মাইনাস টু করলে কি মাইনাস টু বি এটাই হবে এই অঙ্কের কি অ্যান্সার তো আশা করি তোমরা আইগেন মান এবং আইগেন ভেক্টরটা ভালো করে বুঝতে পেরেছ তো পরবর্তী দিন আমি অন্য আরেকটি লেকচার নিয়ে আসবো সে পর্যন্ত তোমরা ভালো থেকো আল্লাহ হাফেজ।